এই ছোট্ট পার্কটা করা হয়েছে। আর এইগুলো হচ্ছে ছোট ছোট কটেজ, যেগুলো ভাড়া পাওয়া যায়। এই কটেজগুলো কেমন ভাড়া দাদা? 1600 টাকা ভাড়া, 3 জনের। 1600 টাকা পার নাইট, তাই তো? আর খাওয়া দাওয়া? আলাদা 600 টাকা প্লেট। 600 টাকা প্লেট? 4 বার দেবো 600 টাকা। ও, একজনের 600 টাকা 4 বার, তাই তো? এই নাম্বারে বুক করলে তো হয়ে যাবে, তাই তো? পুরো রোদটায় বসে আছি আমরা। তো চুপি পাখিরালয়ে আমাদের নৌকা বিহার শুরু হলো। আমাদের এই কাকা আমাদের যাত্রা শুরু করালো। কাকা, একটু তোমার পরিচয়টা দিয়ে দাও। চুপ। গগন মাঝি, তাই তো? এটাই তো কাষ্ঠশালী, তাই না? তাহলে তুমি এই কাজই করো, তাই তো? আচ্ছা। আর গরমকালে মাছ। কি কি মাছ পাওয়া যায় কাকা? হ্যাঁ, ইলিশ তো পাওয়া যাবে না। বাহ, রোদটা নরমই হয়ে গেছে, তাই না? কেউ যেন পানিতে হাত দেবে না। এই সঞ্জু, কি ব্যাপার তোর? একবার এদিকে করছিস, দেখতে পাচ্ছিস পাতলা। নৌকাটা এমনিতেই ছোট, এখানে একবার এদিকে করলে সমস্যা হবে তো। এই দেখো, পানিটা খুবই সুন্দর। হ্যাঁ, 1.5 ঘন্টায় ক টাকা? হাত দেবে না। হ্যাঁ, নদীতে মাসি। এবার আমি খাই এটা। তা না, 1.5 ঘন্টায় করছি না। ভালো পাখি দেখা যাবে। মাসি মাসি, মেহেন্দিটা পারি। কটা বাজে সঞ্জু, একটু দেখ তো টাইমটা। 45। আর 5 মিনিট আগে ধর। 40। আলো রিফ্লেকশনের এফেক্ট তৈরি হচ্ছে এদিকটা। মাহি, ওঠা যাবে না শোনা। হ্যাঁ, আর নৌকা থেকে কিচ্ছু ফেলা যাবে না নদীতে। প্লাস্টিক তো ফেলা যাবেই না, কাগজ ফেলতে পারো, কিন্তু প্লাস্টিক ফেলা যাবে না। এই যে মাহি মাছকে খাবার দিচ্ছে। এই যে পড়ে গেল, এই যে পড়ে গেল। খুবই পরিষ্কার। ভালো জুমওয়ালা ক্যামেরা থাকলে সুন্দর পাখি আসবে। এখন সুন্দর ওয়েদার, মানে আর কষ্ট হচ্ছে না, তাই না শিল্পা? এই যে আমাদের 2 সুন্দরী, আর পেছনে ছোট ভাই। আচ্ছা, একটু কম কথা বলতে হবে। এই যে এইখানে প্রচুর পাখি দেখা যাচ্ছে। জানি না মোবাইলে কতটা ধরতে পারছে, কিন্তু আমরা খালি চোখে। আর কে যেন বলছিল পাখিটা কি কিচ্ছু নেই, এখন আর কিচ্ছু নেই। চোখে কারণ এত দূরের জিনিস দেখতে পাই না, মায়োপিয়ার সমস্যা আছে, তো সেই জন্য পাখিগুলো খুব চোখে অতটা ক্লিয়ার আসে না। এই যে উঠলো, এটাতে আসছে। ও কতগুলো মায়োপিয়া। মায়োপিয়া আর উল্টোটা হলে কি বলে? হাইপার মায়োপিয়া নাকি হাইপার মায়োপিয়া। পানি ছিটেল, মাসিও পানি ছিটেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ি পাখি না, সম্ভবত বিদেশি পাখি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। এই জন্য এখানে এত লোক এই যে বড় বড় ক্যামেরা নিয়ে আসে, বুঝলে? বাড়িতে এই সিঁড়িটা কি সুন্দর হটিটি, হটিটি আবার কি পাখি? তারা মাঠে পাড়ে ডিমটা দিয়ে ছাড়া দিতে সেটা তো হাট্টি মাটিম টিম, হাঁটতে মাঠে ওইটাই। ও অনেক বড় বড় হয়েছে। হ্যালো, হ্যালো, কে? ও আচ্ছা, রোহা, আমি বুঝতে পারিনি। ভালো আছো? ও, তো মামি কি করছে? ও, মামি নামাজ পড়ছে। ঠিক আছে, তাহলে আমি একটু পরে ফোন করছি, মামির সাথে একটু দরকার আছে। ঠিক আছে? হ্যাঁ। আমার রোমাকে, হ্যাঁ বলো না রোমাকে। জানি না আমি রোমাকে, আমি কি করে বলবো তোমাকে? তোরা একটা মা দড়ি দিয়ে এটাকে বেঁধে রেখেছে, বুঝলে? নৌকা নিয়ে যেতে বলে বাঁধতে। পুরো, হ্যাঁ, দড়ি দিয়ে পুরো এটাকে বেঁধে রেখেছে, বুঝলি? হ্যাঁ, ভালো লাগে না আমার, শুধু এই সিনগুলো ভালো। একটা তো নোংরা করে ফেলে দিবে। হ্যাঁ, খুব দারুণ। হুম, আমি পুরো মুগ্ধ হয়ে গেছি পানা গাছ দেখে। জলটা ভীষণ clean, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে জলের তলায় যে শ্যাওলাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। এই যে আমাদের নিউ বর্ন ব্লগার সদ্য জন্ম লাভ করলো। সবাই দেখতেই পাচ্ছ আমি তোমাকে বলবো যে আমরা খুব সুন্দর ঘুরছি, আমাদের চারিপাশটা এতটাই সুন্দর। এই যে আমাদের সূর্যি মামা ডুববো ডুববো ভাব, যদি এখনো ডুবতে দেরি আছে অনেকটাই, ততক্ষণ হয়তো আমরা এখানে থাকবো না, ঘুরে যাবো এখান থেকে। চারিদিকে শুধু কি জানো, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। ওয়াও। বাড়িতে যেগুলো জলগুলো আমরা পান করি সেগুলো তো মিনারেল ওয়াটার না, যেগুলো ভেজাল মেশানো। এটা একদম পিওর মিনারেল ওয়াটার। হাত দিও না আমাকে, একটু দাও। মাহি আমাকে জলে হাত দিতে পারো না। মাহি আচ্ছা, আমার ব্যাগে দাও। একটু দাও না। মারাত্মক পরিষ্কার জলটা। সেই জন্যই তো মাসি হাত দিচ্ছে। এই মাসি, আর হাত দেবে না, দুষ্টু মাসি। দুষ্টু মাসি, দুষ্টু মাসি, দুষ্টু মা, দুষ্টু আব্বু। ওয়াও, হাত দেব না। ভাই তুলছে, ভাই আবার ভিডিও করছে। ভাই কখনো কিন্তু ভিডিও দেয় না, ভিডিও নেব। এগুলো পাখি না, পান কৌড়ির মতো দেখতে, ডুবছে আর উঠছে। এটা ধূপ কৌড়ি। ডুব কৌড়ি, পান কৌড়ি তো জলে ডুবে, পাখি কেন জলে ডুবছে? ধূপ কৌড়ি বলো না, পাখি কেন জলে ডুবছে? একটু পানি দিয়ে দেখো না, হাতে পানি দিয়ে। তুমি যেন দিবা না মাসি। কেন? কারণ তোমার বুদ্ধি মাই বেশি নড়িস না মাই। বুদ্ধি থাকলে
জামান মোটামুটি লেগেছে তাহলে আমরা হ্যাঁ জামানের থেকে খারাপ, কি নাম? জামানের থেকে খারাপ। হ্যাঁ শোন আমি হ্যাঁ কি নাম বললা? আমার হচ্ছে কি যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, তারপরে হচ্ছে কি যে লাভ মানে ইন্ডিয়া পাকিস্তানের যে রাঙা সেই সব সিনেমা আমার বেশি ভালো লাগে। রাঙামুড়ি রাঙামুড়ি। আর ইংরেজিতে কি বললা? লেগেছে। রেড রেড গাদার তো ফালতু সিনেমা বলছে অনেক। কে বলছে গাদার ফালতু সিনেমা? রেড সিনেমাটা টেস্টার গাদার 2, গাদার 2 হ্যাঁ দেখি সিনেমাটা। তারপর সীতারামম আমার এই টাইপের বলছি বলছি ওটা গার্ডার না। গাদার। আমি গাদার বলবো কেন? আমি গাদারই বলছি। দিয়ে শোন দিয়ে বলছি গিয়েছে ওই মেয়েটাই তো সিনেমাতে না হলো অনেকটা হ্যাঁ সেসব ছেলেটা ওকে পাঠিয়েছিল, ও ভালোবেসে ফেলেছে। ভালো পার্ট 2 এর শুরুয়াত, হ্যাঁ পার্ট 2 এর শুরুয়াত। ভূমিকা নে লেন্সটা দেখেছো? মনে হয় 2-3 লাখ টাকা দাম এই লেন্সটা। ওদিকগুলো রাখা রাখি আসছে। দেখ ওই লোকটাকে দেখ, টাকা কি নিয়ে আসছে, বসে কি করছে ওরকম। উনি তো নৌকা নিয়ে আসেনি, দেখো তো কি নিয়ে আসছে। ডোঙা, এটাকে ডোঙা বলে। আমি চালাতে পারি এটা। এই পাপি, আমার এই ডোঙা চালানোর ভিডিও আছে জানো? তো এইভাবে পানাগুলোকে পুরো বাঁশের ইয়ে দিয়ে আটকানো হয়েছে, যাতে করে টুরিস্টরা এইভাবে ভেতর দিয়ে যেতে পারে এবং দুই পাশের পাখিগুলোকে এই দেখো দেখো, তাকাও ডান দিকে তাকাও। টেরি ওই দেখো আমি হ্যাঁ ওয়াও ওয়াও বাহ ঠিক